ইস, গুড়টা ধরো না, চুমুক দিয়ে দিয়ে কাঁপছে। স্যুপ খাচ্ছ গুড়ে? ভালো হ্যাঁ, ভালো খেতে। বলার সময় নেই। ইস, অন্য পাখিরা বেশি জলও দিও না পায় গো। হ্যাঁ, অন্য পেটটা পাখিরা এখন জল পায় না, আর হচ্ছে জলের মতন গুড় খাচ্ছে। গুড়ের আর খেতে হবে না, ছাড়ো, যাও এবার যাও, হয়েছে অনেক খেয়েছো, পরে খেয়ে আবার। হ্যাঁ, টাটা, যাও নামবে। যাও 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 যাও, চলে যাও। খেয়েছো? পেট ভরেছে? পেট ভরেছে? যাচ্ছে পটি করতে। পিহু, পিহু, উল্টো দিক দিয়ে নামে। স্লাইড করতে করতে। হ্যাঁ, পটি করে দিল। কাজু কোথায়? দেখো